সেদিন ছিল 2nd February। প্রায় 7 বছর পর ফিরছিলাম নিজের শহরে। কত বদলে গেছে সব, ঘরবাড়ি, পথঘাট। মায়ের মুখে শুনেছিলাম, সেদিন দেখলাম কাছ থেকে। বাড়ির সামনেটায় নেমে রিকশাওয়ালাকে যখন তার পাওনা মেটাচ্ছিলাম, তখন হঠাৎ দেখলাম তোকে। প্রায় 7 বছর পর মায়ের মুখে শুনেছিলাম 2 বছর আগে তোর বিয়ের কথা, আবার গত বছর তোর হাজবেন্ডের চলে যাওয়া, তারপর তোর বদলে যাওয়া জীবন। ছাড়, তোর কথা বলি, তুই না একই রকম রয়ে গেছিস। কোমর পর্যন্ত লম্বা কুচকুচে কালো চুল, সেই চোখ। তবে তোকে এই সাদা কালোতে মানায় না রে, বড্ড ফ্যাকাশে লাগে। মনে হয় যেন প্রকৃতি রং হারিয়েছে, চারিদিকে অন্ধকার ধেয়ে আসছে, সাদা কালো গোলক ধাঁধায় দাঁড়িয়ে রয়েছি। এক নজর তুইও তো দেখেছিলি আমাকে, তোর তাকানোতে আমি ঠিক বুঝেছিলাম। কিছুটা অবাক হলেও খুশিও হয়েছিলি, কিন্তু সমাজের চোখ রাঙানির ভয়ে কথা বলার সাহস জোগাতে পারলি না, সেই অবধি চলে গেলি। তারপরেও বেশ কয়েকবার দেখা হয়েছে আমাদের, মুখে কথা হয়নি ঠিকই, তবে চোখে চোখে কথা হয়েছে বিস্তর। আচ্ছা, নতুন করে শুরু করছিস না কেন তুই সব? আমার ছোটবেলা যার সাথে হেসে খেলে কেটেছে, তার সাথে তোর কোনো মিল নেই, অনেক বদলে গেছিস। সেই প্রাণ খোলা হাসি, রেগে গেলে প্রলয় রাগ, বাচ্চাদের মতো অযথা বায়না, অন্যের বাড়িতে ঢিল মারার মতো ছেলে মানুষই, সব ভুলে গেছিস? তোকে এই সাদা কালোতে মানায় না রে, বড্ড ফ্যাকাশে লাগে। আজ হোলি, রঙের উৎসব। একজন আর্টিস্ট সাদা ক্যানভাস পেলে যেমন নিজের তুলির ছোঁয়ায় অতি যত্নে সাজায়, ঠিক তেমনই ভাবে আজ তোকে সাজাব। ভালোবাসা কিনা বলতে পারবো না, তবে তুই তো চিনিস তোর ছোটবেলার বন্ধুকে। বিশ্বাস কর, যদি তুই চাস আমি সারা জীবন তোকে এইভাবে সাজাতে চাই। হয়তো কয়েকজনের কাছে খারাপ হতে হবে তোকে আমাকে, কিন্তু আমি জানি তুই আবার আগের মতো হাসবি, আগের মতো বাঁচবি। জীবনের বাকি অধ্যায়গুলো না হয় একসাথে লিখব। তোকে আমি এইভাবে শেষ হতে দেব না, কারণ কারণ সাদা কালো তোকে মানায় না রে, বড্ড ফ্যাকাশে লাগে। ना जा छोड़।